3 নম্বর দিনে আমরা ভেবেছিলাম জোশীপুর থেকে ডাইরেক্ট দারিংবাড়ি পৌঁছাবো কিছু সাইট সিন করতে করতে, মানে কেওনঝড়ের কিছু যে বিশেষ বিশেষ জায়গাগুলো আছে সেগুলো দেখতে দেখতে আমরা দারিংবাড়ি আজকেই পৌঁছে যাব। কিন্তু রাস্তায় যেতে যেতে কী ঘটনা ঘটলো তা তোমরা জানতে পারবে, কারণ দারিংবাড়ি না গিয়ে আমরা যে কোথায় পৌঁছালাম আজকে তা ভিডিওর শেষে দেখতে পাবে। তো চলো যাওয়া যাক। তো সকালে তো আমরা হোটেলের কাছ দিয়ে চা খেয়েই গাড়িতে উঠে পড়েছিলাম, আর কিছু খাইও নি। সেই হিসাবে গাড়ি কিন্তু নিজের গতিতে চলেই যাচ্ছে। তো আমরা যেতে যেতে রাস্তার যা ভিউ এত সুন্দর যে বলার মতো না, ছবি না তুলে থাকাই যাচ্ছিল না। শুধু যেন চারিদিকে সবুজ আর সবুজ, আর তার সঙ্গে পুরো এলাকা ফাঁকা, লোকজন নেই, কিছু নেই। তো এইভাবে যেতে যেতে কারাঞ্চিয়া পৌঁছে গেলাম। আর রাস্তাটা বলে দিচ্ছে গুগল, সেই হিসাবে গুগলে প্রথমের আমাদের স্টপেজ ছিল কী বলতো, ভীমকুণ্ড ওয়াচ টাওয়ার। তো সেই হিসাবেই কিন্তু আমরা জোশীপুর থেকে রওনা দিয়েছিলাম। কিন্তু দেখো যাচ্ছি যে রাস্তাগুলো কি সুন্দর, আর তার সঙ্গে যেন শাল গাছ, শুধু এদিক ওদিকে শাল গাছের জঙ্গলে ভর্তি, আর এলাকাটা কি সুন্দর পরিষ্কার, কেউ কোথাও নেই, আমরাই যেন শুধু গাড়ি চালিয়ে যাচ্ছি। কিন্তু সকাল সকাল যাচ্ছিলাম বলে একদিকে ভয়ও লাগছিল যে যদি ঢুকতে না পারি ওয়াচ টাওয়ারে, কারণ অনেক সময় সব জায়গার টাইম টেবিল লেখা থাকে না যে এই টাইমে খুলবে বা কিছু। আমরা তো সকাল সকাল 6:40 ঘর থেকে বেরিয়ে গেছি হোটেল রুম থেকে। তো কারণ জানি অনেক দূর যেতে হবে, সেই দারিংবাড়ি পৌঁছানোর কথা, সেই হিসাবে গাড়িটা স্পিডেই চলছিল। চলতে চলতে আমরা ফার্স্ট অফিস নেবো কোথায়, ওই যে ভীমকুণ্ড ওয়াচ টাওয়ারে। তো ওয়াচ টাওয়ারে যাওয়ার আগে দেখো ব্রিজের কাছে এসে ফটো না তুলে থাকা যায়? দেখো এখন কতটা জল আছে, আর পাথরগুলো দেখো। যদি বর্ষাকালে যাওয়া যেত তাহলে কিন্তু এই পাথরগুলো চোখে দেখা যেত না, সবেতেই জলই আর জল দেখা যেত। এখনই দেখো জলের কি স্রোত, দেখো কীভাবে নামছে জলগুলো। ব্রিজের উপর দাঁড়িয়ে আমরা ফটোশ্যুট করলাম। এদিক দিয়ে গিয়ে ব্রিজের ওপার দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে। তাহলে বর্ষাকালে পাবো জলের কিরকম দাপট থাকে। সেখানে আমরা কিছুক্ষণ ফটো তুলে নিয়ে তারপরে ভীমকুণ্ড ওয়াচ টাওয়ার, যেখান থেকে সব দিকটা ভালোভাবে দেখা যাবে, সেখানে যাবে। দেখো পাথরগুলো দেখে কীরকম লাগবে, এখন পুরো শুকনো হয়ে আছে। কিন্তু বর্ষাকালে ওই পাথরগুলো দেখা যায় বলে আমার তো মনে হয় না। তো তারপরে আমরা গেলাম ওয়াচ টাওয়ারের কাছে। কিন্তু যখন আমরা গেলাম, প্রথমেই বললাম ভোরবেলায় আমরা বেরিয়ে গেছি। তো তখন আমরা যখন ওখানে পৌঁছালাম তখনও কিন্তু যাওয়ার টাইমে গাড়ি পার্কিং লাগেনি। আমরা তাই ভাবলাম যে এখানে হয়তো পার্কিং নেয় না। আর এখানে কিছুদিন আগে মানে কোনো অনুষ্ঠান হয়েছে, এখনও কিন্তু ভিতরে গিয়ে মানে সাইডে যাচ্ছি দেখতে পেলাম যে প্যান্ডেল কিছু খোলেনি। দেখো এখানে যে দোকানপাটগুলো আছে সেই দোকানপাটও কিন্তু এখনও বন্ধ। আর এখানে কিন্তু কাজ চলছে, চারিদিকগুলো কিন্তু পরিষ্কার করে রাখার চেষ্টা করেছে। শুধু 2-1টা দোকান খুলেছে, বাকি দোকান সব বন্ধ। মানে যত বেলা বাড়বে দোকান খুলবে, কিন্তু আমরা তো ভোর ভোর পৌঁছে গেছি। তো সেই হিসাবে নামলাম যখন, তাই প্রথমে গাড়ি পার্কিং কিন্তু লাগেনি। কিন্তু যখন ফেরার টাইমে তখন এসে সবাই দাঁড়িয়েছিল, তখন কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য এক্সট্রা করে আমাদের থেকে পয়সা নিয়েছে। এখন শুধু টিকিট কাটলাম, টিকিট কেটে আমরা ওয়াচ টাওয়ারের ভিতরে প্রবেশ করলাম। আর জোশীপুর থেকে ভীমকুণ্ড ওয়াচ টাওয়ার কত কিলোমিটার ছিল বলবে? 66 কিলোমিটার।
ডাইরেক্ট কোথাও না দাঁড়িয়ে শুধু যে ওই ওয়াশটারে ঢোকার আগে যে ব্রিজটাতে যেগুলো ফটোশ্যুট করেছি সেখানটাতেই যে আমরা দাঁড়িয়েছিলাম, তার আগে কিন্তু কোথাও স্টপেজ নিই, ডাইরেক্ট এখানে এসেই ফার্স্ট স্টপেজ নিলাম, নিয়ে এখানে টিকিট কাটলাম 5 জনের। টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। টিকিট ছিল পার হেড কিন্তু 10 টাকা করে, তো 5 জন যেহেতু ছিলাম 50 টাকা দিয়ে টিকিট করলাম। আর ফেরার টাইমে প্রথমেই বললাম যে গাড়ি ধরেছিল, মানে গাড়ি পার্কিং, ওখানে কিন্তু 20 টাকা করে বাইকের পার্কিং নিয়েছিল। এখানে আবার ওয়েটিং এরিয়াও আছে, কারণ যখন খুব বেশি ভিড় থাকে তখন ওয়েটিং এরিয়াতেও কেউ বসে থাকতে পারে, বা ফেরার টাইমেও কেউ হয়তো বসে থাকলো, তার জন্য ওয়েটিং এরিয়াও আছে। তারপরে উপর থেকে আমরা গেলাম ওয়াশটারের মাথায়, কিন্তু ভিউটা একবার দেখ, সূর্য যেন মাথার উপরে, কিন্তু এখানে এসে গরম লাগছিল ভালোই, তাও আমাদের গায়ে সোয়েটার জ্যাকেট সবই ছিল, যেহেতু বাইকে আসছি, রাস্তায় যখন ফাঁকা জায়গা থাকবে তখন তো ঠান্ডা লাগবেই, আর ভোরবেলা যেহেতু বেরিয়েছি তার জন্য জ্যাকেট তো পরে বেরোতেই হবে, সেই হিসাবে গরম লাগলেও কিচ্ছু করার নেই। দেখো জলটা কি সুন্দর আসছে, আর পাথরগুলোকে দেখে কোনো গাছটা কেটে নিচে দাঁড়িয়ে আছে আমাদের গাইড নিয়ে, তার কথাতেই আমরা এই পুরো ট্রিপটা করছি, তার কথাতেই কোথায় যাওয়ার কথা, কোথায় আমরা চলে যাচ্ছি। এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে ফটোশ্যুট করে তারপরে আমরা কিন্তু এখান থেকে বেরোবো। শুধু দৃশ্যগুলো একবার দেখ, কি সুন্দর লাগে। আমার বোনও আমার একটা ছবি তুলেছিল। আর এখানে যে কাজগুলো হচ্ছে, এখানে কিন্তু দেখো সব জায়গাতেই দেখলাম যে ইট এখানে তৈরি, এখানে কোনো ইট ভাটা আলাদা করে দেখতে পাই না, যেখানেই দেখছি আর বাড়ি হচ্ছে বা কোনো কাজ হচ্ছে সেখানে কিন্তু এরকমভাবে ইট নিজেরাই তৈরি করে হচ্ছে। তো এবারে আমরা এলাম ভীমকুণ্ড ওয়াচ টাওয়ারের যে মেন যে জায়গাটা, সেখানে যেখানে ভীমদেব দাঁড়িয়ে আছে। আর আমার ছেলে আর বোনের বর এখান দিয়ে নিচের দিকে নেমে গেছে, তাদের ওয়াচ টাওয়ার দিয়ে দেখে সাল মেরেনি, তারা অল্প সময়ের মধ্যে দেখা ওই দূরে দেখা যাচ্ছে তাদেরকে, তারা জলের দিকে নেমে গেছে। তাদেরকে ডাকতে আমরা এই সাইডে এসেছিলাম, কিন্তু এই সাইডেও কিন্তু কাজ হচ্ছে দেখো। এবার এখান থেকে বেরিয়ে পড়লাম। কোথায় যাবো বলো তো? এরপরের আমাদের একটা শুধু জিনিস দেখলাম ভীমকুণ্ড ওয়াচ টাওয়ারটা, তাহলে এরপরে যাব কানঝারি ড্যামের কাছে, যা এখান থেকে 46 কিলোমিটার দূরে, মানে এই ওয়াচ টাওয়ার থেকে 46 কিলোমিটার দূরে, তো সেখানে যাব। সেই হিসাবে রাস্তার দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু এগিয়েই চলি। কিন্তু এলাকাগুলো কি শুনশান, এখানে মনে হয় হাট বসে, সেখানটাতেই তো একটু লোকের সমাগম দেখলাম। তাহলে ভাবো
আমাদের প্রথম দিন থেকে কোথায় যাওয়ার কথা, আমরা কোথায় যাচ্ছি। প্রথম দিন আমরা যখন সাঁতরাগাছি থেকে বেরোলাম তখন আমাদের যাওয়ার কথা ছিল কেওনঝড়, কিন্তু কেওনঝড় না এসে আমরা কোথায় এলাম, যোশীপুর। যোশীপুরে এসে ঠিক হলো যে আমরা শিমিলিপালটা ঘুরে দেখি। তো তার জন্য তারপরের দিনটা শিমিলিপালেই কাটিয়ে দিলাম। তো আজকে যাওয়ার কথা দারিংবাড়ি। দেখা যাক শেষ পর্যন্ত আমরা দারিংবাড়ি পৌঁছাতে পারি নাকি। তো সেটা যদি দেখতে হয় তো আমাদের সঙ্গে চলো তোমরাও এগিয়ে, কারণ এখনো পর্যন্ত জানি যে আজকেই আমরা দারিংবাড়ি পৌঁছাবো, কিন্তু কি হবে তা তো বলা যায় না। তো সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে। আমরা এবারে NH-49-এ উঠব। কারণ আমরা যখন ফার্স্ট ডেতে আসছিলাম তখন NH-16 থেকে কিন্তু 49-এ এসেই কিন্তু আমরা যোশীপুরে ঢুকেছিলাম। তো আবার আমরা কিন্তু সেই রাস্তাতেই উঠব। দেখো NH-49-এ উঠতেই আজকের দিনের আমাদের প্রথম টোল প্লাজা পড়ে গেল, কিন্তু যেহেতু বাইকের টোল লাগে না তার জন্য বাইক দিয়ে আমরা বেরিয়ে গেলাম। তাই কেউ যদি বাইকে করে ঘুরতে যেতে ভালোবাসে তো আমাদের মতন ছুটি ছাটা পেলেই কিন্তু বেরিয়ে পড়তে পারো। কোথায় যাবে কোনো ঠিক থাকবে না, কিন্তু একজন গাইড অবশ্যই নিয়ে নেবে যে তোমাদেরকে কোথায় কি যাবে সেটা বলে দেবে। কারণ আমাদের যেরকম ডাইরেকশান যেতে যেতে চেঞ্জ হচ্ছিল সেই হিসেবে তোমরাও একজন এরকম গাইড রেখে দিতেই পারো। রাহিলের ধার দিয়ে জঙ্গলগুলো দেখতে যা সুন্দর লাগছিল না, বলার মতো না। তো আমরা কিন্তু কেওনঝড়ের দিকে আবার যাচ্ছি। কেন বলতো, কেওনঝড়ে কিছু জায়গা আছে। তো আমরা শেষমেশ পৌঁছে গেলাম যেখানে যাবো বললাম, কানঝারি ড্যাম। কিন্তু এখানে এসে জানতে পারলাম যে এখানে কাজ চলছে, দুদিকের রাস্তাই বন্ধ। তো কী করবো, এসছি যখন আবার কি আসা যাবে। তো এখানে একটা গাড়ি দাঁড়িয়েছিল, সেই গাড়ির যারা লোক ছিল তারাও কিন্তু এই যে সিঁড়িটা দেখতে পেলে সেই সিঁড়ি দিয়ে উপরে উঠেছিল। তাদের দেখা দেখি আমরাও কিন্তু এই সিঁড়ি দিয়েই উপরে উঠতে শুরু করলাম ড্যামে যাবো বলে। দেখো ড্যামটা উপর থেকে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল, কিন্তু দুদিকের রাস্তাই বন্ধ ছিল, কাজ হচ্ছিল বলে। দৃশ্যটা একবার দেখো। এখানে কিছুক্ষণ থেকে শুট করলাম, করে তারপরে এখানেই আমরা টিফিন করে নিয়েছিলাম। আমরা আগের দিনকে যা খাবার অর্ডার দিয়েছিলাম সেই খাবারে তরকাটা রয়ে গেছিল, আর আমার বোনের বর মুড়ি কিনে রেখেছিল। তো এখানে আমরা জঙ্গলের সাইডে বসে পিকনিক করার মতন করে তরকা মুড়ি সবাই খেয়ে টিফিনটা সেরে নিয়েছিলাম। কারণ রাস্তাঘাটে তো সেরকম দোকানপাটও দেখতে পাইনি, সেই হিসাবে এখানে খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা তারপরে আবার বেরিয়েছিলাম থার্ড স্টপ, কোনটা বলো তো, সানাঘাগরা ওয়াটারফলস। যা এখান থেকে কত কিলোমিটার দূরে বলো তো, 28 কিলোমিটার দূরে। সেখানে যাবো, কিন্তু এখানে টিফিনটা করবো বললাম, ওই নিচে নেমে গাছের তলায় বসে আমরা টিফিন করেছিলাম। তারপরে
তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম সানাঘাগরা ওয়াটারফলস যাবো বলে। কিন্তু যদি এই যে গেটটা যদি খোলা থাকতো, আমরা যে সিঁড়ি দিয়ে কষ্ট করে উঠলাম, তাহলে কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে হতো না। আমরা এই যে রাস্তাটা ধরে যাচ্ছি, এই রাস্তাটা ধরে গেলেই কিন্তু ওই ড্যামে ওঠার রাস্তা ছিল। দেখাচ্ছি, আগে পৌঁছাই। কিন্তু রাস্তাগুলো পুরোটাই কিন্তু খুব ভালো। দেখো ড্যামের ধার দিয়েই যাচ্ছে, তাহলে আমাদেরকে এতটা আসতে হতো, এসে আমাদেরকে কিন্তু ওই রাস্তাটা দিয়ে উপরে উঠতে। আমরা যে ডান দিকে বেঁকে গেলাম, বাঁ দিকের যে রাস্তাটা, এটা দিয়ে ওই ড্যামে ওঠা যায়, কিন্তু সেই রাস্তাটার কাজ চলছে বলে বন্ধ ছিল। তো আমরা যেহেতু ড্যামটা দেখে নিচ্ছি, এই সাইডের রাস্তা দিয়ে আমরা কিন্তু এগিয়ে চললাম সানাঘাগরা ওয়াটারফলস দেখবো বলে। তো এটা এখান থেকে কিন্তু 28 কিলোমিটার দূরে। রাস্তাটাও কি সুন্দর সাজিয়ে রেখেছে সাইডে গাছপালা দিয়ে। থেকে সমতল এলাকা দিয়ে যাচ্ছে, ধীরে ধীরে আবার পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছে, কিন্তু দৃশ্যগুলো এত সুন্দর লাগছে যে বলার না। তো রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সানাঘাগরা ওয়াটারফলসে। এখানেও কিন্তু টিকিট আছে, গাড়ি পার্কিংয়ের জন্য এক্সট্রা করে ভিতরে যদি পার্কিং করা হয় তো পয়সা লাগবে। কিন্তু আমরা যেহেতু বাইক নিয়েছিলাম, আমরা বুঝতে পারিনি, আমরা কিন্তু রাস্তার ওপরেই বাইকটাকে পার্কিং করে দিয়ে এদিকে নেমে এসেছিলাম। তো সেই হিসাবে আমাদের পার্কিং ভাড়াটা লাগেনি। কিন্তু এখানে দেখলাম যে ফিস্ট করতে লোক, মানে যেহেতু ছুটির দিন ছিল রবিবার, 25শে জানুয়ারি, তো মানে এত পিকনিক করতে এসছে যে বলার নয়। তো 20 টাকা করে টিকিট নিল, এন্ট্রি ফি। 5 জন ছিলাম, 100 টাকা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। কিন্তু ভিতরে ঘুরে দেখলাম যে অনেক বড় এলাকা জুড়ে এটা পার্কের মতন করে রেখেছে, আর এখানে নানা ধরনের আচারও বিক্রি হচ্ছিল। কিন্তু আমাদের তো তারা আছে, আমরা দারিংবাড়ি পৌঁছাবো আজকে, তাই সেই হিসাবে যত তাড়াতাড়ি করা যায় তত তাড়াতাড়ি আমরা দারিংবাড়ি পৌঁছে যাবো। সেই হিসাবে বেশি ঘোরাঘুরি না করে ডাইরেক্ট সানাঘাগরা যে ওয়াটারফলস সেখানে যাওয়ার জন্য এগিয়ে যাচ্ছি। তো সানাঘাগরা যাওয়ার টাইমে এখানে দেখো কত বানর দেখা গেছে, আর এই যে পুকুরটা, এখানে কিন্তু বোটিং হয়। দেখো সবাই ক্যামেরা করছে, বানরগুলো যার কাছে যায় দেখছে
তাই নিয়ে পালিয়ে যাচ্ছে। কিন্তু আমরা বোটিংয়ের চক্করে পড়িনি, আমরা শুধু ছবি তুলতে তুলতে সানাঘাগরা ওয়াটারফলসের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো এখানে দেখো সেই শিব ঠাকুরের মূর্তিটা, যা পুকুরের মাঝখানে বসানো আছে। দেখতে কি সুন্দর লাগছে দেখো। ওখানে কিন্তু লেখাও ছিল সানাঘাগরা। তো ভিতর দিকে ঢুকে যাচ্ছি, এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুটও করছিল। দেখো সব বাটারফ্লাইয়ের স্ট্যাচু করা আছে। কিন্তু অনেকটা ভিতরেই হচ্ছে সানাঘাগরা ওয়াটারফলস, এটাই যাচ্ছি, হাঁটা যেন আর শেষ হয় না। এখানে আবার নকল পশু সব সাজিয়ে রেখে দিয়েছে। কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা, যেহেতু এন্ট্রি ফি নিচ্ছে 20 টাকা করে, তো সেই হিসাবে জায়গাটা পরিষ্কার করে রাখা দরকার, নাহলে তো লোকে কেউ আসবে না। সবাই পিকনিক করতেও আসছে, কারণ সারাদিন ধরে পিকনিক চলাকালীন ঘুরে বেড়ানোর জায়গা আছে খালি, তো সেই হিসাবে লোকের একটা দিন ওখানে কেটে যাবে। কিন্তু যেহেতু আমাদের তাড়া আছে, তো আমরা তো আর অত কিছু করতে পারবো না, আমরা তাই ওয়াটারফলসের দিকেই যাচ্ছিলাম। কিন্তু এইসব জায়গায় সিঁড়ি দিয়ে উঠতে যে কষ্ট হয় না, তার জন্য দেখো সাইডে সাইডে বসার জায়গা করে রেখে দিয়েছে, হাঁটতে গেলেই বসে পড়বে। আমরা হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু আমার ছেলে হাঁপায়নি, সে সবার আগে পৌঁছে গেছিল ওয়াটারফলসের কাছে। কিন্তু এখানে যে কটা জায়গাতেই গেলাম, সব জায়গাতেই কিন্তু মানুষ পিকনিক করতে যায়। আজ কিন্তু তৃতীয় দিনে কোথায় কি ঘুরলাম সেগুলো সব ভিডিও আকারে দিচ্ছি, কিন্তু এখনও আমরা দুদিনই ঘুরেছি। সেটাও যে কোথায় গেছি যদি জানার ইচ্ছা থাকে, তো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেয়াস কিচেন অ্যান্ড ক্রাফট। সেটাও খুব তাড়াতাড়ি আপলোড করব। তো এবার ফাইনালি পৌঁছাবো সানাঘাগরা ওয়াটারফলসের কাছে। কত হাঁটা হয়ে গেল, ওই দেখো দূরে দেখা যাচ্ছে। কিন্তু নামা যতটা সহজ, উঠতে গেলে কিন্তু ততটাই কষ্ট। দেখো লোকের ভালো ভিড়, ওইটুকুনি জায়গাতে কত লোক দাঁড়িয়ে আছে। কিন্তু এই ওয়াটারফলসটা কিন্তু অনেক সামনে দিয়ে দেখো দেখা যাবে। আমরা যে আগের দিনকে যে গেছিলাম শিমলিপালের মধ্যে বেহেরে পানিতে, সেই ওয়াটারফলসটা কিন্তু অনেক দূরে ছিল, মানে পাহাড়ের ওপরে ছিল। তারপরে কি ঝোরান্ডা ওয়াটারফলসে যেগুলাম, সেটাও কিন্তু দূরে ছিল, শুধু উষ্টিটা সামনে দিয়ে দেখতে পেয়েছিলাম। এটাও দেখো সেই সামনেই দেখা যাচ্ছে, কিন্তু সামনে যাওয়া যাবে না, কারণ যেহেতু রেলিং দিয়ে ঘেরা আছে। তো ওয়াটারফলসটা দেখো কি সুন্দর, দেখো লোকের ভিড়। আর এখানেই কিন্তু ফটো সঙ্গে সঙ্গে রেডি করে দিয়ে দিচ্ছে ফোন। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ফটোশ্যুট করে নিয়ে আমরা আবার বেরোনোর জন্য তড়িঘড়ি করতে লাগলাম, কারণ এখনো অবধি বলেছিল যে দারিংবাড়ি যাব। তার জন্য বলল সানাঘাগরা দেখে বড়া ঘাগরা আছে,
যা এর থেকে 1 কিলোমিটার দূরে। এখনই বেজে গেছে 12:34। তো এখন এখান থেকে বেরিয়ে 1 কিলোমিটার দূরে গিয়ে বড়া ঘাগরা যদি দেখতে যাই, তো বললো যে দেখতে গেলে শুধু একই তো ঝর্ণাই দেখা যাবে, কিন্তু ওইটা দেখতে গেলে তাহলে আর দারিংবাড়ি পৌঁছানো যাবে না, দারিংবাড়ি এখনো অনেক দূর। তো সেই হিসাবে আমরা কিন্তু আর বড়া ঘাগরাতে যাইনি, দারিংবাড়ির উদ্দেশ্যেই রওনা দিলাম। কিন্তু রাস্তায় যেতে গিয়ে যা গল্প হলো, তাতে বোঝা গেল যে আজকে আর দারিংবাড়ি যাওয়া যাবে না। তাও বুদ্ধি বেরোলো কার মাথা দিয়ে বলো তো? আমার বোনের বরের মাথা দিয়ে। সে বলছে ফুলবনির উপর দিয়ে যাওয়া হবে আর ফুলবনির জঙ্গলটাকে দেখা হবে না, তাই কি হয়? তাহলে সেটা যদি দেখতে হয় তাহলে তো দিনের বেলায় দেখতে হবে, কারণ রাতের বেলায় যদি ফুলবনির জঙ্গল পেরিয়ে যাই ওখানেও একটা ওয়াটারফল থাকে, তাহলে সেই ওয়াটারফলসটা দেখা যাবে না বলে। তাও যখন বললো তাহলে তো বড়া ঘাগরাটা আমরা দেখে ফেলতেই পারতাম, 1 কিলোমিটার দূরে ছিল সানা ঘাগরার থেকে, কিন্তু সেটা তখন বলেনি, বলেছে তারও পরে গিয়ে যখন আমরা দেওঘর পৌঁছাবো সেই টাইমে আমাদেরকে বললো যে দারিংবাড়িতে আজকে আর পৌঁছানো যাবে না, অনেক দূর, অনেক কিলোমিটার বাকি। তাহলে কি করা যাবে? ফুলবনিতে স্টে করে ফুলবনির জঙ্গলটা দেখার জন্য তার আগে কোথাও থেকে গিয়ে পরের দিনকে আমরা ফুলবনির জঙ্গল পেরিয়ে দারিংবাড়ি পৌঁছাবো, তাহলে আমাদের বড়া ঘাগরাটাও দেখা হয়ে যেত। কিন্তু কি আর করবো, কপাল। আর যেহেতু বাইক নিয়ে গেছি, আমাদের তো আগে থেকে কিছু বুকই নেই, তো সেই হিসাবে আমরা যে কোনো জায়গায় হোটেল নিতেই পারি, কারণ আমাদের পয়সা পেমেন্টও নেই, কিচ্ছু করা নেই। যেখানে যাব, যেখানে ইচ্ছা হবে থাকবো, সেখানে গিয়ে আমরা কিন্তু হোটেল নিতে পারবো। তো এটা ছিল আজকের দিনের 2 নম্বর টোল প্লাজা। আমরা দেওঘরে যখন পৌঁছালাম, দেওঘরে পৌঁছে এটা দেখো 3 নম্বর টোল প্লাজা ক্রস করছি, তার মানে আমাদের গাড়ি কিন্তু থামেনি, আমরা কিন্তু এক নাগারে চলেই যাচ্ছি। সেই যে ওই ড্যামে গিয়ে যে আমরা ওই মুড়ি খেয়েছিলাম সবাই মিলে অল্প করে, আর কিছু পেটেও করেনি, খিদেও পাচ্ছিল প্রচুর জোরে, কিন্তু কোনো হোটেলও দেখতে পাইনি সেরকম, তাই চলেই যাচ্ছি। তারপরে কোথায় গিয়ে খাবার খেলাম বলো তো? মানে ধাবাটার কোনো নাম ছিল না। দেওঘরে হাইওয়ে দিয়ে যখন যাচ্ছিলাম সেখানে একটা অচেনা ধাবাতে খেয়েছি, কিন্তু খাবারের কোয়ালিটিটা খুবই ভালো ছিল। আর প্রথমেই বলেছি এটা আমার ফার্স্ট ভিডিও ট্রাভেলিং, তাই ভুলভ্রান্তি হতেই পারে। আর পুরোটাই ক্যামেরা করেছি আমি আমার ফোনেতে বাইকে যেতে যেতে, তো সেই হিসাবে হয়তো ছবিটা কয়েক সময় অস্পষ্টও হতে পারে, কিন্তু ঘুরেছি খুব সুন্দরভাবে। আর মানে আমাদের কোনো অসুবিধাও হয়নি, 3 জন ছিলাম বলে বসতে হয়তো একটু অসুবিধা হয়েছে, কিন্তু অন্য কোনো সমস্যাতে কিন্তু আমরা পড়িনি, আর কোনো জায়গাতে চেকিংও হয়নি। সেই হিসাবে আজকে 3 নম্বর দিনে ভালোভাবেই কিন্তু আমরা পৌঁছে গেলাম। কিন্তু দারিংবাড়ি যাবো বলে এখনো ঠিক হয়ে গেছে, দেখা যাক কি হয়, কত দূর যেতে পারি। কারণ জোশীপুর থেকে দারিংবাড়ি অনেকটাই দূরে, তার মধ্যে আমরা যে 3টে জায়গা ভিজিট করলাম তাতে অনেকটা সময় কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই দেখা যাক কি হয়। আর এখানে একবার তেলও তুলে নিয়েছিলাম, কেন বলো তো? যখন প্রথম দিনটা আমরা এসেছিলাম তখন কিন্তু 2বার তেল ভরতে হয়েছিল, আর আজকে এখন 4:15 বাজে, এই টাইমে আমরা তেল ভরলাম, তেল ভরে তারপরে এগিয়ে গেলাম। এখানে যখন পৌঁছালাম তখন কিন্তু সন্ধে হয়ে গেছে।
ফটোশ্যুট করে নিই একটুখানি। তারপরে একটা দোকান থেকে চা খেলাম, খেয়ে দিয়ে ওখানকার লোকেরা বললো যে এখানে একটাই লজ আছে, এখানে এসেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আমাদের। আমি যে কথাগুলো আগে বললাম যে বললো রাস্তায় যেতে যেতে, সেটা কিন্তু এখানে দাঁড়িয়েই আমার বোনের বর বললো যে আর যাওয়া যাবে না, গেলে কিন্তু অন্ধকারের রাস্তা দিয়ে যাবো 5 জন মিলে। তাই আমরা এখানেই সিদ্ধান্ত নিলাম যে পুণ্যকটকে থাকবো। তো 7টা 13 বাজে এই টাইমে আমরা পুণ্যকটকে পৌঁছে গিয়ে এই লজটা নিয়েছিলাম, কিন্তু লজটার নাম অন্ধকারে তো দেখা যাচ্ছে না, আর উড়িয়া ভাষাতে লেখা আছে, আমি বুঝতেও পারিনি। কিন্তু সকালবেলায় যখন বেরোবো তখন কিন্তু লজটার নাম তোমাদেরকে বলে দেবো, যাতে তোমরাও কেউ যদি এখানে গিয়ে পৌঁছে যাও তাহলে এই লজটাতে থাকতে পারো। কিন্তু রুমগুলো ভালোই ছিল। তাহলে আজকের দিনের শেষে আমরা কত কিলোমিটার রাইড করেছি বলো তো? মোট 295 কিলোমিটার, যোশীপুর টু পুণ্যকটক।